বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। কিন্তু আজকে আমাদের প্রোগ্রামটা হলো টাঙ্গাইল নাগরপুর এক ফ্রেন্ডের বাসায় যাচ্ছি। আমরা মেন রোডে উঠে পড়লাম। অতএব আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা জানি সবাই ঘুরে ফিরে ভালোভাবে জানি বাড়ি ফিরে চলে আসতে পারি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর একটা কথা সবাই খেয়াল করবেন, আমরা যখন রাস্তা পার হই তখন রাস্তার দুই সাইডটা একটু ভালোভাবে গাড়িগুলা খেয়াল করব, কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য অনেকটাই বেশি। এর জন্য আমরা রাস্তাটা খুব ঠান্ডা মাথায় রাস্তাটা পার হব। আর আমাদের আজকের প্রোগ্রামটাই হলো গাজীপুর টু টাঙ্গাইল নাগরপুর। কিন্তু আপনাদের সাথে সবগুলাই শেয়ার করব, কারণ রাস্তার ভিডিওটা আপনারা যদি কখনো যান তাহলে অবশ্যই ভিডিওটা দেখলে চিনতে পারবেন এবং জানতে পারবেন যে এটা কোন রাস্তা এবং কোথায় যাচ্ছেন। কিন্তু আজকে আকাশের ভিউটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, কারণ সুন্দর লাগার মতো একটা দৃশ্য। অনেক সুন্দর লাগতেছে, বিউটিফুল। কারণ আমি ওই রকম ভাবে গাড়ি চালাইতেছি না। আপনারা হয়তো কমেন্ট করতে পারেন যে গাড়ির স্পিড এত স্লো কেন। কারণ আমার পিছনে আরো 3টা বাইক আছে, কারণ তারা অনেকটাই স্লো চালাইতেছে, যার কারণে আমারও একদম স্লো যাইতে হচ্ছে। আমরা এখন সবিপুর ফ্লাইওভার ব্রিজ পার হচ্ছি, কারণ নিচ দিয়ে অনেকটা জ্যাম থাকে, বাজারের জ্যামটা পড়ে, তার জন্য আমরা উপর দিয়ে যাচ্ছি। ব্রিজটা হওয়ার জন্য অনেকের ভালো হয়েছে, সবারই ভালো হয়েছে, কারণ জ্যামে আর পড়তে হয় না। আর ব্রিজের উপরে থেকে আকাশের ভিউটা আরো অনেক সুন্দর লাগতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওদের তো কোনো খবরই দেখতেছি না, ওরা কত দূর আছে পিছনে। কিন্তু একটা বিষয় ভালো লাগলো, কারণ ব্রিজটা শেষ প্রান্তেই আমাদের বাম সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আনসার একাডেমি। আমরা তারপর আসলাম চান্দরা ওভার ব্রিজ, কারণ আমি মাঝখানে কিছু ভিডিও কেটে দিছি, কারণ সম্পূর্ণ রাস্তা যদি আপনাদের দেখাই তাহলে হয়তো ভিডিওটা কয়েক ঘন্টা হয়ে যাবে, তার জন্য শর্টকাট আমি কেটে দিলাম। এটা হলো চান্দরা মোড়। তারা যে কতটা পিছনে পড়ে আছে তাদের তো কোনো খোঁজখবরই দেখতেছি না, কতক্ষণ লাগে তাদের বুঝতে পারতেছি না। কিন্তু আজকের আবহাওয়াটা মোটামুটি বেশ একটু ঠান্ডার দিকে, আবার বাতাস, যার জন্য বাইক রাইড করে একটু মজাও পাচ্ছি।
কারণ রাস্তাটা মোটামুটি অনেক ফাঁকা, যার জন্য গাড়িটা ড্রাইভ করে একটু মজা পাচ্ছি। আমরা চলে আসছি মির্জাপুর বাইপাস। এখানে একটু ওয়েট করি, তাদের সাথে একসাথে হয়ে আমরা তারপর আবার রওনা দিব এখান থেকে। কি কইছে? চাচা আসলে ক্যাডেট মির্জাপুর কলেজ কোনটা হয়ে নে? দুজন না একসাথে আসছিলেন, আপনি আলাদা এলেন কেমনে? দুজন না একসাথে আসছিলেন? আপনি বাইরে পেন আমি না দাম লেগে টাকা লাগতো 1 কিলো। আপনার কাছে তেল নিছে? চলেন তাহলে সবাই একসাথে যাই। আমরা মির্জাপুর বাইপাস থেকে আমরা মির্জাপুর বাজার দিকে ঢুকছি, কারণ এটা হলো মির্জাপুর কুমুদিনী হাসপাতাল নাগরপুর এক রাস্তা। কিন্তু নাগরপুরটা আপনার কোন দিকে যেতে হয় রাস্তাটা একটু মনেও পড়তেছে না, অনেকদিন আগে আসছিলাম, হয়তো ভুলে গেছি, একটু জিজ্ঞেস করতে হবে, এক ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করে দেখি, তাহলে ভুল হলে আবার তো ফিরে আসতে হবে, যার জন্য একটু শিওর হয়ে যায়। আসসালামু আলাইকুম। নাগরপুর যাওয়ার রুটটা কোন দিকে? ওকে, থ্যাংক ইউ ভাই। ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করলাম, অনেকটাই শিওর হয়ে গেলাম। তো আমিও মনে মনে আইডিয়া করছিলাম যে এটাই হবে, তো এখন পুরোটাই শিওর হয়ে গেলাম। আমরা সবাই একসাথে আছি এখন। নাগরপুরের রাস্তা, নাগরপুর আপনার এটা হলো কেদারপুর, দেলদেওয়ার, আর এটা এইটা সব আপনার রাস্তাটা একটা, এই রাস্তা থেকে আপনারা যাইতে পারবেন। আর গ্রামের দৃশ্যটা অনেক সুন্দর, বাম দিকের ভিউটা আরও অনেক সুন্দর, সৌন্দর্য শেষ নাই, পানি, শাপলা ফুল, অনেকটাই ভালো লাগতেছে। এখন একটু দাঁড়িয়ে একটু ভালোভাবে দেখি, অনেকটাই সুন্দর ফিল করতেছি। আপনারা দেখতে পারতেছেন কিনা, গাছের একটা বকটা কোথাও যাচ্ছে না, কিন্তু গাছের চারিদিক দিয়ে ঘোরাফেরা করতেছে, অনেক সুন্দর, ভেরি নাইস। যাকে একটু দাঁড়ানো হলো, সৌন্দর্যটা দেখা হলো, এবং তাদের জন্য একটু ওয়েটও করলাম। কত সুন্দর দেখেন। আমি আবার বলতেছি, এটা হলো টাঙ্গাইল মির্জাপুর থেকে আপনার নাগরপুর যাওয়ার রাস্তাটা অনেক ভালো, কোনো ভাঙ্গাচোরা নেই। তারা দেখি চলে আসছে,
আমিও আস্তে আস্তে এগোইতে থাকি। কিন্তু এর আগে যেখানে যাইতেছি ওখানে গেছিলাম, আর ওখানে যাওয়াটা হয়েছিল আমার হলো পাকুল্লা থেকে যাওয়া হয়েছিল, যার জন্য দিক দিয়ে যাওয়ার সময় অনেকটা প্যারেশানি পড়েছিলাম। 20 থেকে 25 কিলো রাস্তা ভাঙাচোরা ছিল, 10-15 উপরে টানায় যায় নাই, আর পুরোটাই এভাবে যাওয়া হয়েছে, যাই কষ্ট হয়েছে অনেক যাওয়াটাই। কিন্তু এই রাস্তাটা আমি চিনছিলাম না যে দিক দিয়ে যাওয়া যায়, ভাবছিলাম যে ওইটাই মনে হয় ভালো রাস্তা। তো এক লোকের জিজ্ঞেস করছিলাম, লোকে ওই রাস্তার কথাই বলছিল, অনেক সুন্দর রাস্তা। পরে দেখি এরকম, যাক ওটার কথা আর বলতে চাই না, অনেকটাই খারাপ লাগছিল রাস্তাটা দেখে। আর আসার সময় আমি ওইখানে একদিন ছিলাম, থাকার পর আসার সময় এই রাস্তা দিয়েই ব্যাক বাসার দিকে চলে আসছিলাম। পর রাস্তাটা দেখলাম অনেক সুন্দর, কিন্তু ওইরকমভাবে তারপর একটু ভালোভাবে দেখতে পারি নাই, কারণ ওই দিনকে বৃষ্টি ছিল, যার জন্য জায়গায় জায়গায় আমার ব্রেক করে দাঁড়াইতে হচ্ছে বৃষ্টির কারণে। বৃষ্টিতে তেমনটা ভিজি নাই, আর জন্য ভালোভাবে এরকম দেখতে পারি নাই, শুধু রানিংয়ের উপরে ছিলাম। কিন্তু আজকে রাস্তাটা অবশ্যই দেখতেছি, অনেকটাই ভালো লাগতেছে, এবং আপনাদের কতটা সৌন্দর্য দেখাতে পারতেছি বলতে পারতেছি না, কিন্তু আমার মনে হয় জায়গাটা অনেক সুন্দর, রাস্তাটাও অনেক সুন্দর, আপনারা তো দেখতেছেনই। রাস্তার দুই সাইডে শুধু গাছ আর গাছ, আর রাস্তাটা একটু আঁকা বাঁকা হলেও আমার কাছে অনেকটাই ভালো লাগে, কারণ এই রুটে বাইক নিয়ে বা গাড়ি নিয়ে জোরে চালানো অনেকটাই রিস্ক হবে, কারণ আঁকা বাঁকার কারণে হয়তো জোরে কেউ টান দিতে পারবে না, অতএব তার স্লো যেতে হবে। এটাই সবচেয়ে আমার কাছে বেশি ভালো লাগলো, আঁকা বাঁকা রাস্তা। অনেকটাই সুন্দর। আকাশের ভিউটা অনেক ভালো। আমরা হয়তো কাছাকাছি চলে আসছি। সামনে আরেকটা ব্রিজ আছে, ওটা আপনার কেদারপুর ব্রিজ বলে। কেদারপুর ব্রিজটা অনেকটাই সুন্দর। এটা হলো মশাইল বাজার। এটার বামের রাস্তাটা চলে গেছে আপনার হলো সাটুরিয়া দিকে, আর ডাইনের রাস্তাটা যেটা যাচ্ছি আমরা, এটা হলো নাগরপুরের দিকে। আর যেটা বলতেছিলাম, কেদারপুরের ব্রিজটা অনেকটাই ভালো লাগে আমার কাছে, কিন্তু আপনাদের কাছে ভালো লাগে কিনা। আসেন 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 আসেন, লেটস গো। যাই এখন সামনে আপনাদের ব্রিজটা দেখালে হয়তো অনেকটা সুন্দর মনে করবেন, অনেকে হয়তো কমেন্ট করবেন যে এটা কোন ব্রিজ। তারা দেখি হঠাৎ করে মাঝপথে দাঁড়িয়ে আছে, এবং তাদের সাথে একটু কথা বলে শেষ করে নিলাম। আর যেটা বলতেছিলাম, ব্রিজটা অনেকটাই সুন্দর, আর আপনাদের কাছে ভালো লাগে কিনা বলতে পারলাম না, কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগলো, কারণ নদীর উপর ব্রিজটা মোটামুটি একটু বড়, তেমনটা আবার বড় নয়, কারণ ব্রিজটা অনেক সৌন্দর্য লাগে রং করা। আর এর আগে যখন আসছিলাম তখন তো অনেক পানি ছিল, ব্রিজটা অনেক সুন্দর লাগছিল, কিন্তু জানি না এখন কতটুকু পানি আছে আর কতটা সৌন্দর্য আপনাদের দেখাইতে পারবো।
এই ভাইয়ের কথাটা শুনে আরেকটু হাসি লাগলো। দেখেন ভাই কিভাবে আরেক সাইড থেকে রাস্তায় উঠলো। ভাইকে একটু কথা বলি। ভাইয়ের কথা শুনে একটু হাসিও লাগলো এবং আবার একটু হয়তো দুঃখ লাগলে আমারই লাগবে, কারণ সে উল্টো পথ থেকে যখন আসছে তখন হয়তো একটু দেখা ডাইনে বামে তাকে একটু দেখার দরকার ছিল যে গাড়ি আছে কিনা, কিন্তু আমি তো এরকম ভাবে স্পিডে গাড়িটা যাইও নাই চালিয়ে, যার জন্য সে আবার উঠছে। যদি রানিং ছিল তাহলে তার সামনাসামনি আমি পড়তে হইতো। কারণ সে আবার বলে কি, কয় আমাদের এলাকার রাস্তা, আমাদের ট্রেনিং দেওয়া আছে, অতএব আমরা এরকম ভাবে হবে না। কারণ যদি হন্ডা হন্ডা যদি আপনার লেগেই যায় তাহলে এলাকার রাস্তা দিয়ে লাভ আছে? যাই একটু হাসি লাগলো। এই যে আপনাদের সেই ব্রিজটার কথা বলছিলাম, এই ব্রিজটা, এটা হলো কেদারপুরের। এখান থেকে আকাশের ভিউটা দেখেন কতটা সুন্দর লাগতেছে, সো বিউটিফুল। আমার কাছে এই জায়গাটা অনেকটাই ভালো লাগে। এর আগে আর আমার 2বার আসা হয়েছিল। ব্রিজের এখানে এসে বসে আছিলাম। ওদিনকে আসছিলাম হয়তো বিকালের দিকে, কিন্তু আজকে দুপুরের দিকে 12:30 বাজে। তার জন্য ব্রিজের উপরে ততটা ওয়েট করতে পারবো না, হয়তো হালকা একটু ওয়েট করব আপনাদের দেখানোর জন্য। নিচের সাইডে দেখেন, দেখতেই পারছেন যে সেলুনে এসে তারা বক্স বাজিয়ে একটু আনন্দ করতেছে। কিন্তু নদীতে একটু পানি বেশি থাকলে হয়তো তাদের আনন্দটা আর একটু বেশি হইতো, কিন্তু পানি কম থাকার কারণে তারা ঘাটের দিকে মানে ভিড়তে পারে নাই, রাস্তার লোকজনদের দেখাইতে পারে না আনন্দটা, মজাটা। তার জন্য একটু দূরে থেকে তারা ওই আনন্দটা করতেছে। যাই আমরা সামনের দিকে এগাই, কারণ দুপুর হয়ে গেছে। আমরা সবাই মিলে এখন সামনের দিকে এগাই। ওরা কি পিছনে আসছে কিনা। তারা সবাই চলে আসছে এবং আমরাও আস্তে আস্তে যাইতে থাকি। কিন্তু জায়গাটা আমার কাছে অন্তত অনেক সুন্দর লাগছে। মনটা ইচ্ছে করতেছে যে এখানে একটা বাড়ি বানিয়ে তারপর থাকি, অনেকটাই ভালো লাগবে। কিন্তু হয়তো কাজ কাম বাদ দিয়ে এখানে থাকাটাও আমার সেরকম ভালো হবে না, কিন্তু এরকম এলাকার ভিতরে যদি থাকতো তাহলে অনেকটাই ভালো লাগতো। আমরা এখন নাগরপুর, সামনে আরো 4 কিলো গেলেই ডান দিকে যে রাস্তাটা ছিল ওইটা নাগরপুরে। 4 কিলো গেলে আপনারা নাগরপুর যাইতে পারবেন। আর আমরা বাম দিকে মোহাম্মদ বাজার বলে, এখান থেকে আমরা বাম দিকে যাচ্ছি। হয়তো এখান থেকে আর কিছুক্ষণে অল্প একটু গেলেই আমরা তাদের বাড়িতে চলে আসব। এই রাস্তাটা একটু ভাঙাচোরা আছে, আর রাস্তাটা হচ্ছে সিঙ্গেল, হয়তো গাড়ি ঘোড়া কম চলে তার জন্য সিঙ্গেল করা হয়েছে। গ্রামের রাস্তা, তারপর গ্রামের রাস্তা হিসাবে অনেকটাই ভালো, কারণ কিছু কিছু গ্রামের রাস্তা আছে
মানে পাকাই হয় নাই, ইটের সোলিংও হয় নাই, যার জন্য বৃষ্টি আসলে তো দিকে যাওয়াই যায় না। কারণ সেই তুলনায় আমি মনে করি রাস্তাটা বেস্ট। তারা আবার দাঁড়ায় যে কি জন্য? আমরা তাদের বাড়ির কাছে চলে আসছি, কারণ ডাইনের রাস্তাটা ওইদিকে গেলে আপনারা একটা নদী পাবেন, নদী পার হলেই সাটুরিয়া। আর আমরা যাদের বাসায় চলে আসছি তারাও আমাদের নিতে চলে আসছে। হই পড়ে না ওর কপাল ভালো, বুঝলাম না ওর কি হলো না। তাদের নেওয়ার জন্য আবার আসলাম, তারা দেখে এখানে একটু ওয়েট করতেছে। বাসায় যে ঠান্ডা লেগে যাক, সবাই ভিডিওটা দেখলেন, অবশ্যই আপনাদের ভালো লাগলে জানাবেন। 50 কিলো গাছ আপনাদের গাড়ি কতটুকু চালাবো ভালো মাত্র 40 দেখাইতে মিনিটে। পারছি অতএব জানি না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।